আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি আর কেমন আছি এটা আপনারা দেখতেই পারতেছেন। গতকালকে রাত্রে 1:22 আমার মোবাইলে ফোন আসে। তখন ফোনটা আসলো আমার আব্বুর মোবাইল দিয়া। তো আমি হঠাৎ ঘাবড়ায় গেছি যে এত রাত্রে আব্বু ফোন দিছে, ব্যাপারটা কি। পরে দেখি যে ওই এই রুমের মধ্যে একজন ভাই থাকে, মাসুম। তো এটা হচ্ছে ইন্টারনেটের যত থাকে, এই ইন্টারনেটের সব কিছু মেশিনপত্র এই ঘরে। তো ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার যে দেয়ালের পাশে যে খাঁচাটা আছে এটা পড়ে গেছে। পরে শোনার পর আমার তো মাথা নষ্ট, ব্যাপার কি। পরে আমি তো থাকি ওই বাসায়, ওই 10তলা বাড়ির যে পাশে যে আগে যে পুরান বাসায় কবুতর পালতাম ওই বাসায় থাকি আমি, আর এই বাসায় আব্বু থাকে। তো শোনার পর আর আমি লেট করি নাই, সাথে সাথে আসলাম বাইরে। দেখি যে অনেক ঝড় তুফান হইতাছে। তারপর আমি দৌড়ায় আইসা পড়লাম, আইসা সাথে সাথে ছাদে আসলাম। তখন চাবিটাও আনি নেই, কবুতরের চাবিটা আনতে ভুলে গেছি। তখন তো আমার মাথায় ইনস্ট্যান্ট যে বুদ্ধিটা ওই আমার ছিল না। কারণ কবুতরের যে সমস্যাটা শুনলাম যে কবুতরের ধাপড়ি নাকি উল্টায় গেছে। এটা শোনার পর আমি আর দেরি করি নাই, আমি আইসা পড়লাম। আইসা দেখলাম যে কবুতরের খাঁচাটা একদম পড়ে রয়েছে। ট্রে ট্রে যা আছে সব বাইরে ছিল, এখানে পড়া ছিল। এই যে দেখতেই পারতেছেন চা খাওয়ার কাপগুলা, তো ওই খাঁচার উপরেই ছিল সব। ওই যে ওই খাঁচার সামনে একটা কাপ, তো সব পয়রা টয়রা। এরপরে এত মোটা একটা কাঠ, এটাও পয়রা ছিল। আইসা দেখি পুরা ধাপড়িটাই পড়া ছিল। তারপর আইসা দেখি এই বাচ্চাটা এটার ভিতরে। এটা তো একদম ভাঙ্গা, এখন আমি খুলি নেই চাবি দিয়ে এখনও তালা খুলি নেই। এটা তো একদম শেষ ভাঙ্গা চুরা। তারপর এই বাচ্চাটাকে দেখি এখানে ফাইসা রয়েছে এটার ভিতরে। তারপর এই যে এই বাচ্চাটা দেখি হাড়ির নিচে মাথাটা বের হয়েছিল এখান থেকে। তো বাচ্চাটা আল্লাহর রহমতে সুস্থ যে আছে। তারপর দেখি আমার এই বাচ্চাগুলা কি বলুম, আর যেটা সবচেয়ে দুঃখের বিষয়, এই বাচ্চাটাকে আইসা দেখি একদম হাড়ির উল্টায়া, হাড়ির ভিতরে পাক একটা বের হওয়া। আমি তো মনে করছি আল্লাহ কি হয়েছে এই বাচ্চাটার। তো দেখলাম যে খাঁচাটা উঠানোর পর দেখি যে আল্লাহর রহমতে না, বাচ্চাটা ঠিক আছে, একদম ভিজা ছিল। তো যাই হোক, বাচ্চাটা আল্লাহ তাআলা বাঁচায় রাখছে। তারপর এদের পেটে আমি এক পেয়ার ডিম চালছিলাম। অনেকেই আমার যে পুরান আমার 100 মাদি যেটা, এই যে এদের মা, ওদের ডিমটা মাত্র পরশুদিন ফুটতো। তো এর সাথে কি বাচ্চাগুলা একদম বের হইয়া ডিমগুলা রাত্রে ফেলে দিছি আমি। আইসা দেখি যে বাচ্চাগুলো একদম নড়াচড়া করছে ডিমের ভিতরেই, কিন্তু ডিম একদম ভাঙ্গা রক্ত দিয়ে ভরে গেছিলো। মনটা খুব খারাপ হয়ে গেছে দেখা। আর সবচেয়ে বড় ভুলটা ছিল আমার, যে খাঁচাটা যখন আমি এখানে লাগাইছি, লাগানোর পর এই যে এখানে যে কালকে রাত্রি আমি বাঁধছি সব, এই যে তার দিয়া এই পিলারের সাথে বাঁধছি। তারপর ওই যে পিছনে একটা তার দেখতেছেন, এটা কালকে রাত্রি আমি সাথে সাথে বাঁধলাম। তখন মাথা কিছু ছিল না যে কি করব কি না করব। আর এতই যতক্ষণ বৃষ্টি হয়েছে ততক্ষণে আমি ভিজলাম। আর কবুতরকে যতটুকু পারলাম সেফটি করলাম। তো যাই হোক, এখন লাস্টটা করে রাখছি। এখন দেখেন আমি তাড়াহুড়ায়, দেখেন ওই যে এটা আরও ওইখানে চাপবো, কিন্তু
কিন্তু চাপাইতে পারি নাই, ওই যে এই বয়মটার কারণে ফাইজা গেছে। তাই বলতেছি এখানে তো ফাঁকা কেন। তো যাই হোক, এখন আসলাম, এই সবগুলো এখন পরিষ্কার করতে হইব, ট্রেগুলো পরিষ্কার করতে হইব। তারপর এই বাচ্চাগুলো দেখি কোনটার কি হয়েছে। আর সম্ভবত এই বাচ্চাটার পায়ে অনেক ব্যথা পাইছে, ওই যে পিছনের যে বাচ্চাটা, ও বাচ্চাটার পাটা অনেক ফুলে গেছে। রাতে দেখলাম রক্ত পড়তেছিল। তো যাই হোক, এখন আসলাম, সব কিছু ঠিকঠাক করি, তারপর দেখি কি করা যায়। রাত্রে প্লাসটা কোথায় রাখলাম, প্লাসটাই খুঁজতেছি, প্লাসটা লেজানো করে রাখলাম আমি। যাই হোক, আগে সব কিছু ঠিকঠাক করি, তারপর যা করার করব। তো অনেক কষ্ট লাগলো যে এটা হইল, আমি ভাবিনি কোনো সময় যে এই কাজটা হইব। এখন কপালে ছিল, হয়ে গেছে, কিছু করার নাই। তারপর আমার এই খাঁচাটাও দেখি, কালকে এই খাঁচার সামনেও আমি আসি নাই। এই যে ভিতরে, যে এখানে খাবারটা ভিতরে রাখার কারণ, ছাদে নানান ধরনের লোকজন ওঠে, কবুতরের খাবার নিয়ে চলে যায়। এখন প্রমাণও পাই না যে কারে কি বলবো, এটা কারণে খাঁচার ভিতরে রাখতে হইতেছে। যখন এই কবুতরগুলো ওই উপরের সাথে সেট হয়ে যাব, তারপরে একটা ব্যবস্থা করা যাব, যে একটা খাঁচাই রাখবো, এই আড্ডা খুলা দিয়া ওই তখন খাবারের ড্রাম যা রাখার এটার ভিতরে রাখবো। তো আমি এখন দেরি না করে আমি পাই পরিষ্কার করি, দেখি কতটুকু কী করা যায়। পাই পরিষ্কার করার পর দেখি আবার দেখাবো আপনাদেরকে।